মা দেখো আমি কাকে নিয়ে আসছি। আরে বাবা নয়ন, তুই আসছিস? মা এই সব কি? তুমি গর্ভবতী? বাবা মরে গেছে না জানি কত বছর হয়েছে, কিন্তু তুমি গর্ভবতী হয়েছো কিভাবে? আমি তো তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য তোমার ছেলের বউ নিয়ে আসছি, কিন্তু তুমি তো আমাকে তার চেয়ে বড় সারপ্রাইজ দিচ্ছ। না জানি আমাকে তুমি আমার ভাই অথবা বোনকে দেখানোর জন্য সারপ্রাইজ দিচ্ছ। বাহ! তুইও বাড়িতে থাকিস না, তোর বাবা কতদিন ধরে মারা গেছে। এখন আমি কি করব বল? আমারও তো একটা খেলার সাথী লাগে, তাই না? একলা একলা দিন কাটে না বাবা, বুঝছিস? তাই আমিও, তোর ভাই হোক বা বোনে হোক, আমি তোর জন্য সারপ্রাইজ একটা জোগাড় করে রাখছি। খুশি হসনি বাবা তুই নয়ন? ছি নয়ন, এইসব কি? তোমার মা প্রেগনেন্ট? ছি ছি। আগে তো তুমি সব সম্পত্তির মালিক ছিলে একা, এখন তোমার মা আরেকজন জন্ম দিয়ে নিচ্ছে। এখন তো সব সম্পত্তি ভাগাভাগি হয়ে যাবে। ছি ছি নয়ন, ছি। আরে শান্তা, তুমি আমার উপর কেন রাগ দেখাচ্ছ? আমি তো বাসায় ছিলাম না, কি করে এসব হয়েছে আমি তো জানি না। তোমার কি এই বয়সে একটুকু লজ্জা করলো না? এই